ম্যাডাম আজকেও আসবেন না? ছুটির দিনে কাজিনদের সাথে সিনেমা দেখার প্ল্যানটাই মাটি হয়ে গেল। আহা, তুমি যাও না, আমি তো আছি। তুমি কাপড় ধোবে? হ্যাঁ। বেস্ট অফ লাক। সিঙ্গার ওয়াশিং মেশিন, কোনো কষ্ট ছাড়াই ময়লা কাপড় একদম পরিষ্কার, খুব কম বিদ্যুৎ খরচ, মাত্র ৭,০০০ টাকা থেকে শুরু। ওয়াশিং মেশিন এটা বিলাসিতা নয়, আমাদের প্রয়োজন। সিঙ্গার ওয়াশিং মেশিন, বিলাসিতা নয়, প্রয়োজন।